ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আজকে আমাদের ঘুম থেকে উঠতে সবার খুব দেরি হয়ে গেছে, আমার তো স্পেশালি। আমি এত কিন্তু ঘুমাই না, কি জানি এত ঘুমিয়ে কেন পড়লাম। কালকে আসলে একটা টেনশনও তো ছিল আমার, যে একদম লাস্ট মোমেন্টে সব কিছু ঠিকঠাক হয়েছে, বাজার করা সব কিছু করা, তো সব ভালোই ভালোই মিটে গেছে। তো কালকে রাত্রিটা একটু না মানে একটু রিল্যাক্স ফিল করছিলাম, কিন্তু সত্যি যে এত ঘুমিয়ে পড়বো ভাবিনি। তো আজকে আর মামুনি বলছে আজকে আর ব্রেকফাস্ট বানানোর দরকার নেই, ব্রেকফাস্ট নিয়ে আসাই হোক। কালকে তোমাদের বললাম না যে নতুন দোকান হয়েছে আমাদের এখানে ইডলির, তো মামুনি আমার খুবই ভালো লেগেছে, তাই আমরা ভাবলাম আমাদের এখানে সাউথ ইন্ডিয়ান খাবারেরই অভাব ছিল, সব পাওয়া যায় কিন্তু সাউথ ইন্ডিয়ান এখানে কেউ বানাতো না। কালকে খেয়ে আমাদের খুব ভালো হয়েছে, তাই হীরক চলে গেছে বাজারে আর ওম গেছে আমাদের জন্য ব্রেকফাস্টটা আনতে। আর আজকে কিন্তু বাপি আর বাপ্পাও চলে আসছে। বাপি আর বাপ্পা খুব চেষ্টা করেছিল যাতে 16 তারিখেই চলে আসতে পারে, কিন্তু টিকিট পায়নি, আজকেই পেয়েছে। আমি বললাম কোনো ব্যাপার না, সব রাখা আছে, চলে আয়। আর আজকে আমাদের সেরকম রান্না বান্নাও নেই, আর তাই আমি আর মামুনি চলে এসেছি বাগানে একটু গাছগাছালির পরিচর্যা করব। আর মামুনি দেখালো যে এই যে ওলকপি হচ্ছে সবে, আর দেখে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল, কারণ ওলকপি কিন্তু আমার খুব ফেভারিট। আর এই দেখো একটা লঙ্কাও হয়েছে সবে। মামুনি কিন্তু গাছগাছালির খুব পরিচর্যা করছে, সার দিচ্ছে, জল দিচ্ছে, আর মামুনির কাছ থেকে আমি এগুলো শিখে রাখছি। আর এখানে লঙ্কার একটা ছোট ফুল হয়েছে। বাগান থেকে ঘরে আসলাম আর তখনই দেখলাম বাপি আর বাপ্পাও চলে এসেছে। এদিকে ওমও আমাদের সব জলখাবার নিয়ে চলে এসেছে, আর হীরকও সপ্তাহের মাছ, বাজার, ডিম এসব নিয়ে চলে এসেছে। সবাই যখন চলে এসেছে এবার জলখাবার খেয়ে নেওয়া যাক। আজকে কিন্তু আমরা ইডলি আর ধোসা মিলিয়ে মিশিয়ে এনেছি। আর ইডলি ধোসার সাথে সাম্বার, ডাল আর 2 রকম চাটনিও দিয়ে দিয়েছে। এই চাটনিটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। নারকেলের চাটনি তো আমার এমনিই খুবই ভালো লাগে। এখন চটপট খাওয়া দাওয়া করে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কারণ এই জায়গাটাতে তো আমাদের গ্র্যান্ড পিয়ানোটা থাকে, ওটা একটা প্রোগ্রামে গেছে, তাই ভাবলাম যে যখন খালিই রয়েছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। শীতের ছুটির কটা দিন ঐশীকে এখন একটু চেপে পড়াতে হবে, তার জন্য হীরক দেখো চলে এসেছে ঐশীকে পড়াতে। আর আমিও রান্নাঘরে চলে এলাম। আমি তো বললাম আজকে সেরকম কিছু রান্না বান্না হবে না, আজকে একটু হলুদ পোলাও হবে, তার জন্য মামুনি ভাত বসিয়ে দিয়েছে। হীরক আমুদি মাছ নিয়ে এসেছে, তাই মামুনি বললো ওটা আজকে ভেজে দেব। আর বাপি এসেই চলে গেছিল বাজারে, নিয়ে এলো এই দেখো ছোট ছোট আপেল। ওম আপেল খেতে খুব ভালোবাসে, আমরা সবাই মোটামুটি ভালোবাসি, তো আপেল এনে রেখেছে। আর যেই শুনেছে আমার প্লেন কেক শেষ হয়ে গেছে, তো আমার আর ঐশীর জন্য প্লেন কেকও নিয়ে এসেছে। আর মাটনটা সবার হবে না, বাপি আর বাপ্পার ভালো মতো হয়ে যাবে, তাই আমাদের সবার জন্য আমি একটু চিকেন করে নিচ্ছি। আর চিকেন হতে হতে মামুনির এদিকে পোলাও হয়ে গেছে। এই দেখো ওম পড়ার ফাঁকে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে এই যে স্পাইডারম্যান দেখছে, কারণ সব মনে আছে। হ্যাঁ এগুলো তো ভালোই মনে থাকবে পড়াশোনা ছাড়া। অনেকদিন পর একটু দেখছি, আমি হঠাৎ চালাতে চালাতে দেখলাম যে স্পাইডারম্যানটা হচ্ছে, তাই একটু দেখছিলাম। ও তখন খাচ্ছিল, তারপর থেকে তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে এলো, বলে একটু দেখেই যাই। আমি তো বলছি তুমি কেন ছাড়লো, পরীক্ষার মাঝ। আর এখন এই ব্যাকগ্রাউন্ডটা থাকতে থাকতে তোমাদেরকে ঐশীর বার্থডে গিফট গুলো দেখিয়ে দিই। ঐশী সকাল থেকে বিরক্ত করে যাচ্ছে, দেখিয়েছো জানো সময়টা কখন পেলাম। আর তোকে নিয়েই তো দেখাবো বার্থডে গিফট। কি এখন তুই ফ্রি তো? হ্যাঁ। ঐশী পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত, হীরক খুব ব্যস্ত করে রেখেছে। এখন পড়াশোনা না করলে আর শেষ রক্ষা হবে না, সিলেবাস শেষ হবে না। আর হীরকের আজকে প্ল্যান রয়েছে ফাইনাল দেখার। হ্যাঁ, সেই বন্ধুর বাড়িতে আর কি সবাই মিলে। এর মাঝেও যেদিন আমি আমার ভাই বোনরা সবাই আমরা শপিং করতে গেছিলাম, সেই দিনও ওদের আর্জেন্টিনার খেলা ছিল রাত্রিরে, সন্ধ্যাবেলা ব্রাজিলের খেলা ছিল, ওইটাও আমরা বন্ধুর বাড়িতেই গিয়ে দেখেছিলাম আর কি। দেখে ওখানে গিয়ে সবাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একসাথে দেখেছে, ফিরেছিল 3:30। ভাবো সেই তো অনেক দেরি হয়ে গেছে না, 3টে অবধি তো খেলাই চলেছে, তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে এসেছি আমরা। আর আজকেরটা দেরি হবে, আজকে 8:30টায় খেলা। আর আজকে দেরি না করলেই ভালো, কারণ কালকে সকালে ওঠা আছে, স্কুল রয়েছে ওদের, স্কুল কামাই করা যায় না। আর ওমের পরীক্ষা আছে না, ওই জন্যই। উঠে এখন হীরক গাছের পেঁপে বিতরণ করছে সবাইকে। আরে পেঁপে তো গাছেরই হয়, মানে আমাদের গাছের, সরি আমাদের গাছে। আমাকে দিতে এসো না, আমি এই খেয়ে উঠে আর ভালো লাগছে না। না না আমি এখন খাবো না, পরে খাবো, রেখে দাও। আমি পরে খাবো, এই খেয়ে উঠেছি, আমি খাবো না। কি করছো, বাজে আসছে তোমার মুখে, আবার সেই লালু আসছে। বাহ,
বলো কিরম খেতে, কি মিষ্টি। খেতে তো সত্যি খুব মিষ্টি, কিন্তু এখন খেতে চাইনি আমি। আচ্ছা তাই হোক, আমি খাইয়ে দিলাম। সব সময় জোর করে হয়, আমি তো খাই এখন, আমাকে জোর করে এখন। এই বছরের অনেক গিফট কিন্তু আগে থেকেই তোমাদের দেখানো হয়ে গেছে, যেমন মামুনি বাপি কি দিয়েছে তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর আমার দিদি কিন্তু ওই গাউনটা দিয়েছে, তোমাদের বলেছিলাম যে যেদিন কিনে এনেছিলাম, তার সাথে আমার দিদি এইটা দিয়েছে, ঐশীর ফেভারিট এই পপিট নোটবুকটা। এটা যে কি আনন্দ আমি বুঝতে পারি না। আমিও কিন্তু ভাইফোঁটায় দাদা ভাই তোমার জন্য poppet আমি bag ব্যাগটা টা। নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আর এটা এরকম, এখানে এরকম পপ করলে আবার পেছন দিকেও পপ করা যাবে। কি সত্যি, যাই হোক এটারও খুব ফেভারিট। এইটা একটা আমার দিদি দিয়েছে নোটবুক। আর আমার বাবা মা তো প্রত্যেক বছরই টাকাই দেয়, টাকা পয়সা পেয়েছে ঐশী, আবার বলেছে এইসব দিয়েও নাকি গয়না কিনবে। আর হীরক এবার কিছু কিনে উঠতে পারেনি, পরিস্থিতি এমন ছিল জানোই তোমরা, আমরা সব কিছু ম্যানেজ করে উঠতে পারিনি। তো হীরকও ওর জন্য যেই টাকাটা রেখেছে ওটা রয়েছে এখনো। আর আমি কিন্তু ওই হলুদ ঘাগরাটা দিয়েছি। আর কাকাই তো এবার ছিল না সেদিন আর কি, তো কাকাইও কিন্তু ওকে টাকা দিয়েছে, ঐশী সব টাকা যত্ন করে রেখেছে সব গয়নাগাটি কিনবে বলে। রুহি ঐশীকে এভরি ইয়ার কার্ড দেয়, ঐশীও কার্ড দেয়, তো এবছরে এরকম কার্ড দিয়েছে। ও তো ওটা মনে হয় তোমরা দেখেছিলে কেক কাটিং এর সময়। আর ভেতরটা ব্ল্যাক পিঙ্ক, ব্ল্যাক পিঙ্ক, ওদের এইসব বিটিএস ব্ল্যাক পিঙ্ক এসব আমি জানি না এইসব। আর আঙ্কেল আর আন্টি এই ঘড়িটা দিয়েছে, এটাও রুহিরই পছন্দ। এই যে এটা সৌরামারা যে পুরী গেছিল সেদিন এটা দিতে ভুলে গেছে, তোমাদের তো সব গিফট দেখিয়ে দিয়েছিলাম। এটা ওমের জন্য এনেছিল কিন্তু সেদিন দিতে ভুলে গেছে, ওই জন্য সেদিনকার মানে কালকে নিয়ে চলে এসেছে। আর এর মধ্যে মানি গেছিল পুরী, প্রসাদ তো আমাদের জন্য পাঠিয়েছে, তার সাথে ওমের জন্য খাজার প্যাকেট পাঠিয়েছে, যে ও ভালোবাসে তাই একটু একটু করে খাবে আর পড়াশোনা করবে। এই গিফটটা আমার আর ঐশীর খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু জুন দিয়েছে, জুন আর ঐশীর সব ছবি, আবার লেখা আছে ফ্রম জুন, এখানে হ্যাপি বার্থডে লেখা আছে। আর এটা ঐশী সেই নাচের ছবিটা না? হ্যাঁ, করেছেন না এইটা এটা দা ভাইয়ের গিফট, ওম দিয়েছে ঐশীকে এইটা। আর এই হেয়ার ব্যান্ডটা দিদিভাই বলছে এইটা তো পুরো ম্যাচ হয়ে গেছে তোর জামাটার সাথে, আমার যে গাউনটা আমি কিনেছি। আমি বললাম হ্যাঁ ওদিন পরে নেবো আর কি। এই যে আর আমাদের বাড়িতে যে আমাদেরকে হেল্প করে সে ঐশী ওমকে খুব ভালোবাসে, সে ওমের একদম ছোটোর থেকে থাকে, ওমের যখন 3 মাস বয়স সেই সময় থেকে আমাদের বাড়িতে রয়েছে, আমাদের বাড়িতে সব কাজে হেল্প করে। তো প্রত্যেক বছরই ও কিছু না কিছু দেয়। তো ঐশীকে এই হেয়ার ব্যান্ডটা দিয়েছে, আর ঐশী সাজুগুজু করতে ভালোবাসে বলে সাজুগুজু সব দেয়। আর যখন ওনার জন্মদিন হয় তখন আমিও কিছু কিনে ঐশীকে বলি দাও, ঐশী মো বলে, আমরা মনিদি বলি। আর এই যে এরকম ক্লিপ, কি সুন্দর ক্লিপটা না, আমার আর দিদিভাইয়ের খুব পছন্দ হয়েছে। আমি বেশ ভালো, তো কানের দুলের মতো পরা যাবে। এরকম দুটো ক্লিপ আর হেয়ার ব্যান্ড। স্কুলের সেলিব্রেশনের গল্প তো তোমরা শুনেইছো, ঐশীর একটা বন্ধু এরকম কার্ড দিয়েছে। কে দিয়েছে এটা? যশস্বী। এই যে ভেতরে এইসব লেখা, আর হচ্ছে চকলেট পেয়েছে একটা। কে দিয়েছে এটা? শেফিল্স চকলেট দিয়েছে। আর এটা কে দিয়েছে? হ্যাঁ ও মো দিয়েছে, ও মানে মনিদি দিয়েছে। এটা এইটা আসপিয়া দিয়েছে ঐশী, এখন খুলবে, খুলে দেখো। এই একটা গিফট এখন অবধি খোলা হয়নি। হ্যাঁ, এই একটা গিফটই এখন অবধি খোলা হয়নি। পাউচ ব্ল্যাক পিঙ্ক। ওরে বাবা, এটাও ব্ল্যাক পিঙ্ক। ও তো টিকটক লেখা। মানে ওরা টিকটকে এমনি দেয় ওরকম, ওই জন্য। বাবা এসব আমরা বুঝবো না, আমরা এখন বয়স, আমাদের বয়স হয়ে গেছে। ব্যাস, তোমাদের সব গিফট দেখানো হয়ে গেল। এইবারে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলবো।
ক্রিসমাস ট্রি সাজাতে সাজাতেই দেখো নাহুমের স্পেশাল রিচ ফ্রুট কেক চলে এসেছে, বাড়ির সবার ফেভারিট, আমার আর ঐশীর বাদে। এটা আনা হয়েছে অনেকদিন আগেই, কিন্তু খোলা হয়নি আর তোমাদেরকে দেখানোও হয়নি, বলাও হয়নি। আজকে আমরা সবাই যখন বাড়ি আছি তখন আজকেই খোলা হোক, আর আজকেই কাটা হোক, আজকেই খাওয়া হোক। আমি আর ঐশী তো প্লেন কেক লাভার, আর ঐশী আবার আমার হাতের প্লেন কেকটা খুব ভালো খায়, কিন্তু সময়ের অভাবে সত্যি এবার আমি কেক বানানোর আর সুযোগ পেলাম না। আর একটা কেকও আমার এই সময় খুব ভালো লাগে, সেটা মিও আমরের চকলেট ফাজ। ওটা কিন্তু এই সময়তেই মিও আমরেতে পাওয়া যায়, তো হিরক বলেছে যে এর মধ্যে গিয়ে নিয়ে আসবে আমার জন্য। ওরা তো স্পেশাল কেক ক্রিসমাসের আগেই এনজয় করছে, আর ওদের সাথে সাথে আর একজনও কিন্তু কেক খাওয়ার জন্য একদম বসে রয়েছে। মেরি ক্রিসমাস দুষ্টু বুড়ি। ওকে তো এটা বেশি দেওয়া যাবে না, তাই একটুখানি দেওয়া হলো। ব্যাস, এবার সবাই মিলে ক্রিসমাস ট্রিটা আর ক্রিসমাস ডেকোরেশন করে ফেলি। এই ফেস্টিভ্যালটা না আমার ভীষণই ভালো লাগে, ও মৈশিরও খুবই ভালো লাগে। আর ক্রিসমাস ট্রিটা সাজানোর পরে যখনই তাকাই না, তখন মনের মধ্যে একটা পজিটিভ ফিলিংস আসে। আটটা বাজে, আর টাইম নষ্ট করার সময় নেই। এখন আমি তাই বেরিয়ে যাচ্ছি খেলা দেখতে। তোমরা সাজুগুজু করাও, ডেকোরেশন করাও, অর্ধেক হয়েছে, এখনো কিছুটা বাকি আছে। ডাইনিং এর ক্রিসমাস ট্রি ডেকোরেশন কমপ্লিট। ঐশী দেখো এরকম ভাবে এবার সাজিয়েছে ক্রিসমাস ট্রি। জাস্ট কমপ্লিট হলো আমাদের ডেকোরেশন। আমি লাইটও সেট করে দিয়েছি, প্রত্যেকবার হিরক লাইট সেট করে দেয়, আমি এবার আমার মতো করে করেছি। ওর আর টাইম ছিল না, ও লাইটটা বের করে দিয়েই চলে গেছে। যদি এদিক ওদিক হয় তো ও ঠিকঠাক করে দেবে। আর প্রত্যেকবার তো আমি ও মৈশী মিলেই এই কাজগুলো করি, ক্রিসমাস ট্রি ডেকোরেশন করা। তো এবার আর ওমকে আমি বেশিক্ষণ বলেছি ইনভলভ হতে হবে না, একটুখানি তুই সাজিয়ে নে। ওর একটু ইচ্ছা হয়েছিল তো একটু সাজিয়ে দিয়ে ও পড়তে চলে গেছে। ঐশী এতক্ষণ আমার সাথেই ছিল, এখন পালিয়েছে। আর এখন আমাকে সবচেয়ে বাজে কাজটা করতে হবে, সব ছড়িয়ে ছিটিয়ে বসেছিলাম সাজাতে, এখন সেগুলো সব একে একে ঠিক ঠিক জায়গায় আবার রাখতে হবে, নইলে নেক্সট ইয়ার প্রবলেম হয়ে যাবে সব খোঁজাখুঁজি করতে। আর এমনিও যখন আবার ক্রিসমাস ট্রি এর ডেকোরেশনগুলো সব খুলে ফেলবো, তখন আবার ঠিক ঠিক করেই সাজাতে হবে। তো ওই জন্য আমি এখন ঠান্ডা মাথায় এক একটা প্লাস্টিকে এক একটা জিনিস ঠিকঠাক করে রেখে নিই, তারপর তোমাদেরকে একদম লাইট জ্বালিয়ে আমাদের ডেকোরেশন দেখাচ্ছি। ডাইনিং এ আমার এই ডেকোরেশনের ব্যাকগ্রাউন্ডে লাল রঙের পর্দা থাকে, কিন্তু এবছর আমি আর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলাম না, বাদ বাকি সব একই রয়েছে। আর বেলুনটা রয়েছে, ওটা থাক, ওটা আর আমি এখন কিছু করলাম না। আর বেডরুমটা আমি প্রত্যেকবারের মতো এবারেও সেই একই ডেকোরেশন করেছি, তবে কিছু এদিক ওদিক হয়েছে। এখানেও এই বেলুনটা আছে, এটা আমি আর কিছু করিনি, নইলে বেলুন দিয়ে কিন্তু আমি কোনো বাড়ি সাজাই না। এখানের পর্দাটাও কিন্তু আমি গ্রিন করে রাখি প্রত্যেকবার, তো এবছরেও গ্রিন দিয়ে দিয়েছি। আর রেড লাইট এবারেই দিয়েছি প্রত্যেকবার, নইলে কিন্তু হোয়াইট লাইটই থাকে। আর এই হলো আমাদের ক্রিসমাস ট্রি, যা সবাই মিলে আমরা সাজিয়ে নিয়েছি। খুব সিম্পল ভাবেই আমি সাজাই, খুব একটা ডেকোরেশন করি না। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ঐশী এই লাইটটা জ্বালাতে ভুলে গেছে, আমি জ্বালিয়ে দেখিয়ে দিই। এই আর এই যে আমাদের সান্টা বুড়ো। এবছর ক্রিসমাস ডেকোরেশন করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ক্রিসমাসের কিন্তু আর বেশি দেরি নেই। আমি বুঝলাম যে সব সময় সব বছর পরিস্থিতি একরকম হয় না, এটা খুব ভালোভাবে আমি বুঝলাম। তো কি করা যাবে আমি জানি না তোমাদের কেমন লেগেছে। এবার এরমভাবেই সাজিয়েছি, আরও একটু অন্য কিছু করার মানে ইচ্ছা ছিল, কিছু কেনাকাটা করারও ইচ্ছা ছিল। এবার আমরা এসপ্ল্যানেড তো তখন গেছিলাম শপিংয়ের জন্য, কিন্তু ক্রিসমাস শপিং করার জন্য তো আমি যাই, কিন্তু সেটা কিন্তু এবার যেতে পারলাম না। তো যাই হোক, আবার নেক্সট টাইম দেখা যাবে। আর এমনিও ক্রিসমাস ট্রি কিন্তু খুব গর্জাস আমার মনে হয়, সাজানো না অবস্থাতেই আমার ভীষণ ভালো লাগে, আর সাজালে লাইটিং করলে তো কথাই নেই। তো
তো যাই হোক এখনো আমার কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, মানে কি এইগুলো কমপ্লিট হলো, এখনো কিন্তু জেসাসের বার্থের যে ব্যাপারটা আমি করি সেটা কিন্তু এখনো সাজিয়ে উঠিনি। আজকে আর করব না, এখন 9:30 বেজে গেছে, আর পারছি না, সে কাল পরশুর মধ্যেই ওটা করে নেব। বাইরে কিন্তু খুব বাজি ফোটাচ্ছে, জানি না কি হলো না হলো, আমিও একটু খুলে দেখবো খেলার কি অবস্থা। ওম মনে হয়, ওম তুই কি স্কোর দেখছিস? হ্যাঁ ওমও আবার বলছে যে আমরা বন্ধুরা মিলে সব আলোচনা হচ্ছে। ওম ফুটবলটা একটুখানি স্কোর টোর দেখে, এটাই, অত ওরম ভাবে দেখে না যেরকম ক্রিকেটটা দেখে। কে জিতছে দেখলি? ও আর্জেন্টিনা 2টো গোল দিয়ে দিয়েছে। ওরে বাবা, বাপ্পা বলেছে এবার আর্জেন্টিনা মনে হয় জিতবে, আগের বার তো ফ্রান্স জিতেছিল। আমি আর ওম এখন খেলা দেখছি। ওম পড়ে এসে ডিনার করতে করতে খেলা দেখছে। আমার ডিনার করতে একটু দেরি আছে, ওরা খেয়ে নেবে তারপর আমরা খাবো। আর আজকে তো হিরক খাবে না, ওখানেই খাওয়া দাওয়া করে আসবে। তো খেলা কিন্তু জমে উঠেছে। ফ্রান্সও 2টো গোল দিয়ে দিয়েছে, আর্জেন্টিনাও 2টো গোল দিয়ে দিয়েছে। দেখা যাক কি হয়। বাইরে এমন বাজি ফুটছে যেন আজকে কালী পুজোর রাত, তবে কালী পুজোর থেকেও যেন আজকে বেশি বাজি ফুটছে এরকম। তো যাই হোক আজকে আমি আর ওম কিন্তু ভীষণ ম্যাচ এনজয় করলাম। কি ওম এখন বন্ধুদের সাথে কথা হচ্ছে, এক একটা করে গোল হচ্ছে আর এখানে মেসেজ শুরু হয়ে যাচ্ছে। কি হবে পরীক্ষা কে জানে, সব সব মেতেছে আজকে। আর আমি আরও অত ফুটবল দেখি না ঠিকই, কিন্তু হ্যাঁ ফুটবল মানে ভালোবাসি না ঠিকই, কিন্তু হ্যাঁ ম্যাচটা দেখবো না ফাইনাল। আর আমি আর ওম কিন্তু আর্জেন্টিনাকেই সাপোর্ট করছিলাম। আর সত্যি কথা বলবো, হিরকও আমি যতদূর জানি আর্জেন্টিনাকেই সাপোর্ট করবে। আমি ফোন করেছিলাম মাঝে, যে যখন গোল টোল হচ্ছিল, ও বাবা ফোনই ধরলো না, কে জানে ফোন সাইলেন্টে রয়েছে নাকি। তো যাই হোক একটু পরেও হিরকও চলে আসবে, এখন হয়তো ওরা খেতে বসবে, 11:30 তো বাজে। আর আমিও ম্যাচ দেখতে দেখতে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আজকের এই ব্লগটা তোমরা যখন দেখবে তখন 3-4 দিন হয়ে যাবে, ওয়ার্ল্ড কাপ হয়ে গেছে, তখন 3-4 দিন হয়ে গেছে। তো যাই হোক আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনে অলটা প্রেস করে দিও, তাহলে যখনই ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টিল দেন বাই বাই।